আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এপিসোড একটু ভিন্ন ধরনের, কেননা আজকে আপনাদেরকে কোনো খাবারের রেসিপি দেখাবো না। আজকের এপিসোডে বাচ্চাদের সর্দি কাশি দূর করতে খুবই কার্যকরী একটা ঘরোয়া টোটকা তৈরি করে দেখাবো। এটা বাচ্চা এবং বড়দের সবার জন্য খুবই কার্যকরী একটি টিপস। আজকে টোটকাটা আমি তুলসী পাতা দিয়ে তৈরি করব। তুলসী পাতার সাথে আমি আরও কী মিক্স করব আমার পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবেন। তুলসী পাতার গুণাগুণ সম্পর্কে আমাদের কম বেশি সবারই জানা, তবুও যাদের তুলসী পাতা সম্পর্কে জানতে ইচ্ছে করে ইউটিউবে সার্চ করে দেখে নেবেন, তাহলে জানতে পারবেন। এইখানে আমি কতগুলো তুলসী পাতা ভালো করে পানি দিয়ে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি সামান্য একটু পানি ব্যবহার করেছি, মোটামুটি 1 চা চামচের মতো হবে। তুলসী পাতাগুলোকে এখন হাত দিয়ে চেপে চেপে এটা রসটা বের করে নিতে হবে। এখানে আমি পানি ব্যবহার করেছি যাতে করে তুলসী পাতার রসটা খুব সহজে বের হয়ে আসে, সেই জন্য এভাবে চেপে চেপে তুলসী পাতাটা নরম করলেই রসটা বের হয়ে যাবে। এটা সর্দি কাশি জ্বর নিরাময়ে কাজ করবে। এছাড়াও তুলসী পাতা অনেক অসুখের মহা ওষুধ হিসেবে কাজ করে। আপনারা ইউটিউবে জানতে পারবেন এটা কি কি রোগের কাজ করে। রসটা বের হয়ে গিয়েছে, এখন আমি পাতাগুলোকে রস থেকে উঠিয়ে হাত দিয়ে চিপে ফেলে দিব। তুলসী পাতা থেকে আমি যে রসটা পেয়েছি এটা আমি এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আপনারা যদি হাত দিয়ে পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ফেলতে পারেন তাহলে ছাঁকার কোনো প্রয়োজন নেই। রসটা আমি একটা গ্লাসে ঢেলে নিয়েছি। এখন এই রসটার মধ্যে দিয়ে দিব প্রায় 1 টেবিল চামচ কুসুম গরম পানি। এখন আমি রসটার মধ্যে প্রায় 1/2 চা চামচের মতো মধু অ্যাড করে নিব। যদি বড়রা খান তাহলে আরেকটু মধুটা বাড়িয়ে দিবেন, আর বাচ্চাদের জন্য হলে 1/2 চা চামচ দিলেই হবে। আর এখানে দিয়ে দিব কয়েক ফোঁটা লেবুর রস। সব কিছু দিয়ে এখন একটা চামচের সাহায্যে এটা নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তো তৈরি হয়ে গেল সর্দি কাশি নিরাময়ের একটি ঘরোয়া ওষুধ। এটা 6 মাসের পর থেকে যে কোনো বয়সের বাচ্চাদেরকে দেওয়া যাবে। 6 মাসের পর থেকে যে কোনো বয়সের বাচ্চাদেরকে এটা দিনে 2 বার করে 3 থেকে 4 দিন দিলে ইনশাল্লাহ বেবি একদমই সুস্থ হয়ে যাবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।